তো আজকের হেয়ারটা এটা হয়েছে। তো দেখো কার্লস করেছি। দেখো কার্লসটাও খুব সুন্দর একটা কার্লস একদম। তার উপরে দেখো একটা জিনিস দেখায়, যেখান থেকে বেন্ডিং করা আছে এই হেয়ারটা। তো দেখো এটা আজকের ফাইনাল লুক। ঘুরে যা, ঘুরে যা। হ্যাঁ, দেখো তোমরা, হালকা একটু ডেকোরেশন করেছি নর্মাল একটা। তো চলো